বাড়ির কাছের একটি খালি জমির একটি ধারে নাম না জানা গাছ। চারতলার পড়ার ঘরের টেবিলে বসলেই ওকে দেখতে পাওয়া জানলা দিয়ে, কখনো মন দিয়ে কখনো বা মন না দিয়ে শুধুই চেয়ে থাকা নিষ্পলকে। মনে পড়ে না ঠিক কত বছর ধরে এমন দূর থেকে ওর সঙ্গে চেনাশোনা। এবার শান্তিনিকেতন থেকে ফিরে দেখি গাছটি আর নেই। বহুতল তৈরি হচ্ছে ওই জায়গাটাতে। অভ্যাসবশত বারবার চোখ চলে যায় ওই জমিটাতে, আর ভিজে চোখকে ফিরিয়ে আনি পড়ার টেবিলে। ওকে যে ভালোবাসতাম তা ততদিন জানতেই পারিনি যতদিন ও চোখের সামনেটাতে ছিল। মল্লিকা লিখছেন, ঝকঝকে রোদ্দুর মাখা নীল আকাশে ও যেমন আমায় খুচরো তারা দেখতে শিখিয়েছিল, আত্মপ্রতারণাময় যাপনে বর্ষ প্রাচীন অজুহাতে বিস্মরণের খামে নিজেকে বন্দি হতেও ওই শিখিয়েছিল। শিখেছি ঝর্নার থই থই জল বুকে নিয়ে নিঃসঙ্গ সঙ্গীতে একান্তের রোদটুকু নিয়ে বলা যায় সান্ত্বনা ভ্রম মাত্র। নৈঃশব্দে খুব প্রত্যয়ের সঙ্গে গাছটি আমায় মাটির জলপাত্রের কিনারে বসে নির্জনতার কলস ভরতে শিখিয়েছিল। বালিতে অক্ষর ফুটিয়ে তোলার ব্যর্থ প্রয়াসকে ভালোবেসে সে বলেছিল, ভেসে যেতে সমুদ্রের দরকার নেই, ধুলোর বাউন্ডুলে মনে একদিন অনাদি অধ্যায় লিখিত হবে। ছেঁড়া ছেঁড়া দুঃখের শেকড় জুড়ে তুমি বিশ্বের সুরে সুর মিলিয়ে দিও। আজ বুঝি তার ওই অকৃপণ দানে আমি যে আজীবন ঋণী ওর কাছে। তবু আজ বড় অভিমান হয়, জন্মান্তর ভ্রমে ওকে খুঁজি 3 ভাগ জল আর 1 ভাগ স্থলে। ওর ছায়া যে নিখোঁজ, অরণ্যের অসমাপ্ত রেখায় আমি প্রতিদিন হেরে যাই স্বীয় প্রতিবিম্বের কাছে। মনে মনে তাকে প্রশ্ন করি, আলো ছায়ার মর্মগ্রন্থিতে কোনো নগর বিন্যাসে আকাশের দিকে কি সত্যি তোমার অপূর্ণ সমাধি চুপ করে চেয়ে কাঁদে? তবে বসন্ত অন্তিমে তুমি এসো, ঢেউ হয়ে এসো, একদলা মাটির কারিগর হয়ে এসো, শব্দ হয়ে স্বপ্নে এসো, বাউলের খঞ্জনি হয়ে এসো। এসো হে বৈশাখে একলা অভিসারে।